আকু হবন নি গেল সুকা এই সাপোর্ট আড়ায় অন লাগারি চলনো ও তে হয় তো না কেরাম উঠে লাইলো তোমার নিয়া আমি গাড়ি করে আমার বাফেল পাই যো ইটু জিরে লয় ও কি বয়া বলাকা ইটু জিরে নি ওরা নে গেছি একটু আগে দেই আমার বাফেল বাড়ি এত বড় একটা মুলাক যাবগা সার আম দুধ কা চাল জে খাওয়াইয়া নিইলাম আগে কইnda গেছি এক কইnda গেছি ও হল তো আড়ে অন্তন তো হয়ে গেছে গা

যদি খালি একটা জাবা ঘুরে আমার বাবা যদি ঘুসায় তবে মনে করি তা লাগবে দেখো আমি তো তোমার সকালেই কইছি যে আমার শরীরটা ভালো না আমি আল্ডা চলো করা হারি না ঠিক আছে ঠিকঠাক খুলে তোমার শরীরটা ভালো থাকে তোমার শরীরটা পাতল হয় তাই না

কনে পেত না আমি বাবা মাইয়া না জমি সংসার তুই আমি জামুগা কোনদিনও না যাব না না থাকো দে আসে কাম দেখেরা করে কেরে করব যদি খালি বাইরে করে তাহলে আজকে তর্ক বন আছে যদি খালি বাইরে আজকে কাম করে সংসারে করুম নি একটু পারে পারে রাহু খালি बैठा বনিকে दवाईতে সব আমাদের সাইরা নেই হ্যাঁ যতোমা যতোমা কি

অমুকের পোলার বউ অলস তখন আপনি কোয়েন অলস না তো দেখতাছি পরিস্থিতি দেখে তো বুঝা গেল যে তুমি কি রামে কামের এই যে বুঝা বানা আমি আর এই না আমি এই বাইতাম না কত ভাই করে কই লাঞ্জ আমার বুইনের মেয়া কি সুন্দর

এ এই দেখো দেখো আমার আর গগগায় নাছে সামনের বার কইরনি দে যে গোস্ত খামু হেই সুযোগটাও দিবা না গগগায় গগে দাঁত টু ফালাই দিবা আর বোমারে কি কইলা বাপের বাড়ি পাঠাই দিলা পাঠায় না দরকার পরে এই কামডা আমি করে দেব নি তার গগায় না আই বানার তোর আসকরা পায় পায় তো বইই রে হামেছে কোন কাজ কাম করবাছ না তোর কাজ করা খুব শক্ত তাই না এই বাড়ির কাজসকা তুই করবি আমি যে বাপের বাড়ি কামেসু বনি আকেছিলাম পিঞ্চি

ঘরের ফেলাই দিলাম জায়গা বউ আমার বুঝতে পারছে বুঝছেন কি আসলেও মনে করলেন যে শোনেন যদি মনে করলেন যে পোলার বউ একে বাইতা হেন ঠিক মতো কাম করবেন নয় শাশুড়ির রাগ করব